হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বাতলাবার পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকে আমাদের খামারের ব্রিডিং প্রোগ্রেস দেখাবো। দেখেন মাশাল্লাহ, লাভবার্ড অফলাইন দুইটা ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আজকে একটু কথা বলবো। আমার পাখিগুলোকে আলহামদুলিল্লাহ প্রায় 80 জোড়ার উপরে আমি বক দিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলো পাখি ডিমে চলে আসছে। দেখেন মাশাল্লাহ, দেখছেন চমৎকার মাশাল্লাহ। এখানে দেখেন ভায়োলেট, ভায়োলেট পাখি দেখতে খুবই সুন্দর। তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও করে, আসলে আমি এখন একটু কাজে বিজি আছি, এই কারণে আমি পাখির ভিডিও একটা লং ভিডিও দিতে পারতাছি না। তাই ভাবলাম যে আজকে একটু আইসি, একটু ভিডিও করে যাই শর্টকাটে। জি, যতটুকু বক্স দেখার মানে ভিডিওটা আসলে বেশি লম্বা করব না, আপনাদেরকে আস্তে আস্তে একটু একটু দেখে, যেখানে মানে পাখি ডিম দেখবো না তো এখানে বন্ধ করে দিব। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, আপনাদেরকে একটু টিপস দিই যে ধরেন লাভবার্ড পাখি কিনলেন, আপনি প্রথম ধরে নিউ এডেল কিনবেন। আর যদিও আপনি রানিং পাখি কিনেন, রানিং পাখি কিনে বাসা আইনার সাথে সাথে বক্স দিবেন না। পাখিগুলোকে খাঁচার মধ্যে উড়াউড়ি করার জন্য আপনারা 1 মাস সময় দিবেন, কারণ সে আপনার সাথে পরিচিত হোক, জায়গাটা পরিচিত হোক, তারপরে বক্স দিন। আপনি যদি পাখি নিয়ে আসার সাথে সাথে বক্স দেন, তাহলে কী হবে, এগুলার ভয়ে বক্সের ভিতরে বসে থাকবে, ডিম দিবে না। আর যদি ডিম দেবে, ওই ডিম ফার্টাইল হবে না। তাই আপনি নাম্বার ওয়ান, আপনি নিউ অ্যাডাল্ট পাখি নেবেন আর সাথে সাথে বক্স দিবেন না কোনো সময়। আর আপনাকে মেন কথা হচ্ছে, আপনি ভাই পাখি যদি পালেন, আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর অনেকে দেখছি ভাই, আমি আসলে 2-3 মিনিটের ভিডিও স্যার, ভিডিওটা একটু টাইনা টুইনা দেখে উনি চলে যায়, কি বললাম কি আসবে সে কিছুই বুঝলো না। তো লাস্টে উনি কমেন্ট করে, ভাই কী ওষুধ দিতাম। ভাই সব কিছু কি ওষুধে হয় ভাই? শুধু ওষুধ দিতেন, কোন ওষুধ দিতেন, ওষুধ দিলে কী হবো ভাই? বেশি ভিটামিন খাওয়াবেন, পাখি দেবো চর্বি জমিয়ে পরে পাখি ডিম দিত না, মিটিং করলেও ডিম দিত না। ঠিক আছে, তো কী লাভ আছে? একটু মানে বাস 3 মিনিট 4 মিনিটের ভিডিও একটু দেখেন, কিছু একটা বোঝেন, তারপরে ইনশাল্লাহ হয়তো আপনার উপকারে আসতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। দেখ আলহামদুলিল্লাহ, আপনারা পাখিরে সানা গম দেন, পাখিরে আছে না বেশি গম দেন না। যদি বেশি গম দেন তাহলে আপনার পাখি চর্বি জমে যাবে। সানা দিবেন ডেলি, আপনার 5টা থেকে 7টা অথবা সর্বোচ্চ 10টা সানা দেবেন, এর বেশি দিয়েন না। অতিরিক্ত সানা গম খাইলে দেখা গেছে আপনার পাখি চর্বি জমে যাবে। আপনি খেয়াল রাখতে হবে পাখির যেন চর্বি না জমে। তাই প্রত্যেক মাসে আপনারা 3 দিন কমসে কম পাখিরে এসিবি খাওয়াবেন, তাহলে পেটের ভিতরে চর্বি জমবে না এবং পেট পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে। আর আমার এই পাখিগুলো আমি আপনাদেরকে, আমার প্রতিটা পাখি আমি দেখছেন, এটা অ্যালবিনো, দেখছেন মাশাল্লাহ। যাই হোক, আমার ভিডিওটা আপনাদেরকে আমি বলি ভাই, সবারই বলি যে আপনারা পাখির থেকে, মেডিসিনের থেকে একটু ন্যাচারাল খাবার ইউজ করার চেষ্টা করবেন। শাক সবজি, তারপরে সপ্তাহে 2 থেকে 3 দিন একটু একফোর্ট দিবেন। আমি তো একফোর্ট কীভাবে প্রতিটা মানে ভিডিও ছাড়ি। দেখেন আমি আপনাদেরকে যেভাবে উপিল দেখাই, আলহামদুলিল্লাহ আমার মনে হয় না যে কোনো একটা ভিডিও এইভাবে আপনাদেরকে দেখাবে। দেখেন আমার পাখিগুলোকে আমি সবসময় দেখাই। যাই হোক, আপনারা সবাই আমার জন্য এবং পাখিগুলোর জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ এবার দেখে 80 জোড়া পাখির বক দিয়েছি কলোনি মিলাইয়া। দেখ মানে কীরকম বেবি পাই তা ইনশাল্লাহ আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি প্রতিটা ভিডিও আপডেট দিই। দেখেন এটা মাত্র 2টা দিয়েছে, আরও দিবে। মেডিসিন আপনারা ইউজ করবেন পাখি থেকে, নতুন পাখি কিনে আনার পরে কমসে কম 2-3 বার বাচ্চা নেওয়ার পরে তারপরে মেডিসিন দিবেন ক্যালসিয়ামে, কারণ তখন নতুন পানি ইয়াং জেনারেশন পাখি বা ডিম বাচ্চা এভাবেই করে। এটা তো 4টে ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, দেখেন প্রতিটা বক্সে মাসাল্লাহ ডিম, প্রতিটা বক্সে মাসাল্লাহ ডিম। আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, এটার মধ্যে ওই দেখেন 3টে, এইগুলা ডিম দিয়ে লম্বা লম্বা। যাই হোক আলহামদুলিল্লাহ, এক একটা পাখির এক এক রকম ডিম, একটু ছোটো বড় হইতেই পারে। আলহামদুলিল্লাহ দেখেন, আমি আসলে কয়েকদিন কাজে বিজি আছি, এই কারণে আমি ভিডিও দিতে পারি না, নাহলে প্রথমতে আরও ভিডিও দিতাম। দেখেন অলরেডি 4টা 5টা করে অলরেডি আমার প্রতিটা পাখি ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের পাখিও দিব ভাই, একটু ধৈর্য ধরুন, একটু মানে ধৈর্য ধরে পাখিকে সময় দেন, এরপরে করবে। এরপরে আর একটা জিনিস ভাই, পাখির মানে রুমের একটু টেম্পারেচারটা কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ টেম্পারেচার হিউমিডিটি যদি ঠিক থাকে তাহলে বেবি থেকে মানে ডিম থেকে বেবি বাইর হইতে সাহায্য করে। দেখেন আমি তো আমার খামারে দেখছেন আপনারা লাগাইছি, মাশাআল্লাহ এটাও 3টে। আমার খামারে একটা ঝর্ণা সিস্টেম লাগাইছি, এটা আসলে হিউমিডিটির কাজ করে, ডিম থেকে বেবি বের হতে সাহায্য করে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, প্রতিটা বক্সে ডিম আর ডিম, ডিম আর ডিম। আমি হয়তো আরও আগে চেক করতাম, কাজের জন্য চেক করতে পারিনি। দেখছেন মাশাআল্লাহ, এটার মধ্যে আরও ডিম আছে, এটা নিচের অংশে ফুলা।
দেখছেন 3টা দিয়েছি, এটা আরও 1টা 2টা দিব। লাভবার্ড পাখি ভাই 5টা 6টা, মাশাল্লাহ সুপার। লাভবার্ড পাখি খুবই শক্ত পাখি এবং ডিম বাচ্চার মধ্যে সেরা ভাই এটা। মাশাল্লাহ ফিমেলটা দেখছেন আরও 1টা ডিম দিব। এটা দেখছেন এটা পুপুস করছে কালো। আপনাদেরকে বলি এটা 4টা ডিম দিয়েছে, এটা পুপুস করছে কালো। আপনারা ভয় পাওয়ার টেনশন নেই, কারণ পাখি যখন ডিমে থাকে বাচ্চাটা থাকে যে কোনো রকমের পুপুস করতে পারে, এটার লোকের কোনো টেনশন নেই। মাশাল্লাহ এটা কি ঘর বানাইছে ভাই, আমার ডিম দেখাইতো না মনে হয়। দেখেন মাশাল্লাহ আসেনি কিছু, মার হাবা 5টা ডিম দিয়েছে দেখছেন। আলহামদুলিল্লাহ দেখেন আপনাদেরকে আমি বলছি প্রতিটা বক্সে আমার ডিম আছে মাশাল্লাহ দেখছেন। আলহামদুলিল্লাহ পাখিগুলোকে দিয়েছি বক্স, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ কইয়া এখন কাম হয়েছে মাশাল্লাহ। 2 4 6টা আলহামদুলিল্লাহ দেখছেন নি ভাই অফলাইন। ভাই অফলাইন পাখি দেখতে খুবই সুন্দর আর ডিম বাচ্চার ভিতরে সেরা। এগুলা 6টা ডিম দিচ্ছে তো এটা 5টা বাচ্চা আরামসে বড় করবো খাবাইয়া। মেন করতেছে আমাকে খাবার দিতে হবে ভাই, আমি তো এই সবগুলো পাখির যখন বাচ্চা ফুটবো প্রতিদিন 1 ফুট দিব, প্রতিদিন 1 ফুট। আমার প্রতিটা বাচ্চা ইনশাল্লাহ হেলদি থাকবে। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, মেন কথা হচ্ছে পাখিরে আপনি মন দিয়ে কাজ করেন ইনশাল্লাহ পাখি আপনাকে নিরাশ করবে না। যেটা আপনার নসিবও আছে এটা ইনশাল্লাহ আপনি পাবেনই। ঠিক আছে, আপনারা বাস মনোযোগ দিয়ে কাজ করেন ইনশাল্লাহ বাকিটা দেওয়ার মালিক আল্লাহ। আসলে এটার ভিতরে 2 4 এটার মধ্যে মনে 5 6টা ডিম আছে দেখেন মাশাল্লাহ। ভাই আপনাদেরকে আজকে এমন একটা ভিডিও উপহার দিলাম, আপনারা আমার এই ভিডিওটা সবাই একটা করে শেয়ার করে দিবেন ভাই, সবাই একটা করে শেয়ার করে দিবেন। আর কারো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ সবাইকে কমেন্টে রিপ্লাই করি। আজকে ভিডিওটা আসলে অনেকটা লম্বা হয়ে গেছে, আমিও ডিম দেখতে আসি আপনাদেরকে দেখাইতেছি, আসলে ভালো লাগতেছে এই কারণে। আলহামদুলিল্লাহ আমি বলছি যেখানে যাই ডিম দেখবো এখানে বন্ধ করে দিব। মাশাল্লাহ এতে তো হাই মাশাল্লাহ ভাই একটা পাখালের হাসি আসে কখন যখন শুধু ডিম আর বাচ্চা দেখে, তখন আসে 2 4 6টা। তো ভাই আর লাভবার পাখি আসলে ভাই নেস্টিং যদি সুন্দর হয় ডিম বাচ্চা খুব বেশি করে আমি দেখছি। নেস্টিংটা যত সুন্দর হবে বাচ্চাগুলো খুব সুন্দর করে টেক কেয়ার করে এমনকি বড় করে। এটা 4টা দিয়েছে, এটার মধ্যে আরও 1টা ডিম আছে অলরেডি, এটাও দিবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনার কাছে আপনাদেরকে বলবো ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে যখন প্রবাসীর ভিডিওটা সবাই দেখতে পারে যে হ্যাঁ প্রবাসের বাড়ি তো ইচ্ছা থাকলে উপায় হয়। বাস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও আস্তে আস্তে অল্প অল্প করতে করতে আমার অনেকগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যাই হোক সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এই পাখিটা এটা একটু বয়স কম, এটা কিছু নেই ভাই, এখানে বন্ধ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ।